আপনি যেটা নেবেন ওইটাই 20% যা আছে সব। আচ্ছা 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 ওকে সব 20%। ভাই অনেকে ভাই বলে যে ডয়ের ভাঙা যায়, ভাই ডয়ের ফালাই দিমু ভাই, দেখেন ফালাই দিমু ভাই, একটা ভাঙবো ঠিক আছে। এটা হলো আরাবেলের প্লাস্টিক রাজা ভাই, 10 বছর গ্যারান্টি আছে। এমনকি 800 গ্যাস ব্যবহার করছে, 100% কভার কন্ডেন্সার, এই যে 5 স্টার এনার্জি রেটিং, প্রায় মাসে 70 থেকে 80 টাকা বিল আসবে। এমনকি ফুড গ্রেড মেটারিয়াল ইউজ করা আমাদের প্রত্যেকটা ফ্রিজে, উপরে ডিপ নিচে নরমাল। কালারটা দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার ফ্রিজটা দেখেন আপনার। এটা কিন্তু 800 গ্যাস এনার্জি সেভিং 262 দেখেন, এটা খুবই চমৎকার। দেন আপনার সোভের মানে খাবার নষ্ট হবে না। এই দেখেন এটা কিন্তু প্লাস্টিক ডাইরেক্ট ফুড গ্রেড মেটারিয়াল ইউজ। প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে জার থাকবে। তো দর্শক, কুরবানির ঈদ উপলক্ষে 20% ডিসকাউন্টে আজকে ভিশনের ফ্রিজ দেখাবো। আর ভিশনের ফ্রিজগুলোতে কিন্তু হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি অসাধারণ রয়েছে। আমরা রয়েছি ইলেকট্রনিক্স বাজার, অনেক বড় একটা শোরুম। আর আমাদের সাথে আজকে পুরো ভিডিওটাতে আছে পারভেজ ভাই। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। ভাই 20% দিবেন তো আসলে? 100% ভাই। আচ্ছা আচ্ছা, অনেকে তো 20% বলে কম টম দেয় আর কি। ভাই অনেকে তো নাটক করে ভাই। ইলেকট্রনিক্স বাজার একটা ট্রাস্টেড শপ, এটা নাম করে একটা প্রতিষ্ঠান, এই জায়গায় কোনো দুই নম্বরই নেই। ভিশনের যে ফ্রিজে নিবে আপনি যেটা নেন ওইটাই 20% ডিসকাউন্ট। আচ্ছা, ওই যে আপনারা অনেকে করে আপনার 20% উপরে লেখা দেয়, আপনি পরে বলে ভাই এটা 15%, এটা 12%, এটা 10%, এটা 20%। ভাই আমাদের কাছে ওটা নাই, আপনি যেটা নেবেন ওইটাই 20%, যা আছে সব। আচ্ছা আচ্ছা ওকে, সব 20%। আমরা একটু 20% ডিসকাউন্টে। আর এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে? হ্যাঁ ভাই 10 বছর গ্যারান্টি থাকবে, কম বেশি গ্যারান্টি 10 বছর। দেখেন আপনার 10 বছর গ্যারান্টি আছে। এমনকি 800 গ্যাস ব্যবহার করছে, 100% কভার কন্ডেন্সার, এই যে 5 স্টার এনার্জি রেটিং, 5 স্টার এনার্জি রেটিং, 5 স্টার এনার্জি রেটিং। ধরেন অনেকে তো ফ্রিজ ভাই নিতে চায়, আপনাদের কাছে দাম কম পায়। তো ভাই ঢাকার বাইরে ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন? যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। অর্ডার করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আপনারা একটু আলোচনা করে নিন। হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দিব, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা, আমরা যদি এটা এটা কি ভিশনের সবচেয়ে ছোট ফ্রিজ? হ্যাঁ, ভিশনের সবচেয়ে ছোট ফ্রিজ এটা। 100 কত লিটার? হ্যাঁ, এটা হলো কি 142 লিটার। 142 লিটার। দেখেন আপনার মডেল BIS 142L, এটা গ্লুজ ভলিউম 148 লিটার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আপনার ওই যে উইথ বোল্ডিজ ডিজাইন। দেন আপনার 160 থেকে 260 BF বোল্ডিজ, মানে 70 ওয়াটে চলবে। দেন আপনার 65 থেকে 70 ওয়াটের কিন্তু দেওয়া আছে। তাহলে আপনি চিন্তা করেন কত টাকা আপনার প্রায় মাসে 70 থেকে 80 টাকা বিল আসবে। মানে লাইটের মানে বিদ্যুৎ বিলে আপনার ফ্রিজ চলবে। আপনার যে একটা ঘরের কিন্তু লাইট থাকে, এটা কিন্তু 60 ওয়াটের থাকে। এই আমার একটা উপরে লাইট জ্বলতেছে, এটা 100 ওয়াট। তাহলে সেই হিসাবে কিন্তু আপনি এটা ফ্রিজে মাত্র 70 ওয়াটে চলে, 60 থেকে 70 ওয়াটে। আর কি চান ভাই? আচ্ছা আচ্ছা ওকে। তো এটা খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখেন আপনি কালারটা দেখেন, খুবই একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই একটা গর্জিয়াস চমৎকার ডিজাইন দেখেন। গ্লাসডোরের ভিতরে এমনকি ফুড গ্রেড মেটারিয়াল ইউজ করা আমাদের প্রত্যেকটা ফ্রিজে, উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল অংশ দেখেন, খুবই চমৎকার। ওকে, তো এটা কিন্তু ফুড গ্রেড মেটাল ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। এটা আপনার এটা কোম্পানি প্রাইস দেখছি তো ভাই 28500। আচ্ছা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 28500 টাকা, আমরা হোলসেল প্রাইসে দিতেছি মাত্র 22800 টাকা। 22800 টাকা, 22800 টাকা নিতে পারবেন আমাদের এটা কাছ কি থেকে। দুইটা কালার মনে হয়? হ্যাঁ, এটার ভিতরে আপনার 2-3টা কালার আছে, আপনি দেখে নিতে পারবেন। আর আরেকটা কালার যেটা আছে আপনার 150 GD, আর এটা আমাদের কাছে নিতে পারবেন। ওটা কোম্পানি আপাতত আমাদের স্টকে এই জায়গায় ছিল, এটা কিন্তু হ্যাঁ মাত্র সেল হয়েছে। এটা আবার ডিসপ্লে করতে হবে। তো যেটা 50 GD এর 175 লিটার, হ্যাঁ গ্লুজ ভলিউম 75 লিটার, এটা কোম্পানি মার্কেট প্রাইস 29900 টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন, সরি ওটা 28900 টাকা। 28900 টাকা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 23800 টাকা। 23800 টাকা, 23800 টাকা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। ভাই আমাদের কাছে আরেকটা ফ্রিজও কিন্তু ছিল, যেটা আমার কাছে এই জায়গায় ডিসপ্লে ছিল, এটা আপাতত সেল হয়ে গেছে। তো আমাদের আরো আছে প্রোডাক্ট, আমরা ডিসপ্লে করবো, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর চমৎকার কালার কিন্তু দেওয়া যাবে। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস হলো গিয়া 29800 টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 23800 টাকা। 23800, হ্যাঁ 23800 টাকা কিন্তু চমৎকার ফ্রিজগুলো আমাদের কাছে কানেকশন করতে পারবেন। এর পাশে আরো অনেকগুলো মডেল আছে ভিশনের আমরা দেখছি। আচ্ছা, এরপর তারপর দেখাচ্ছি ভাই, দেখেন ভিশনের আপনার BIS 222 GD, খুবই চমৎকার। দেখেন আপনি এই জায়গায় একটু যদি দেখেন ভাই, আপনার 100% কভার কন্ডেন্সার, দেখেন 100% কভার কন্ডেন্সার। এমনকি দেখেন আপনার হাই এফিশিয়েন্সি কম্প্রেসর, হ্যাঁ কম্প্রেসর, এমনকি ইনপুট আপনার 80 থেকে 90 ওয়াট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবার ওই যে ওয়েট বোল্ড ডিজাইন দেখেন, এটা বোল্ড স্টিমার কিন্তু ইউজ করা আছে। এমনকি আপনি দেখেন এই যে অ্যান্টি ফাঙ্গাল সবকিছু ইউজ করা আছে। আপনার এবার ফুড গ্রেড ম্যাটেরিয়াল দেন, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা। আপনার খুবই চমৎকার, সবকিছু ভালো ভালো ফিচার কিন্তু এতে ব্যবহার করা আছে। কত? 229 লিটার। হ্যাঁ, গ্লুজ ভলিউম 229 লিটার। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 38400 টাকা। 38400 টাকা, 38400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30720 টাকা।
আচ্ছা আচ্ছা এই দেখেন ভিতর অংশটা দেখেন খুবই চমৎকার, দেখেন 50-50 পুরো 50-50 দেখেন 50-50 উপরে ডিপ নিচে নরমাল নিতে পারবে। হ্যাঁ ফুড গ্রেড মেটাল ইউজ করা সব। আচ্ছা এছাড়া আরেকটু বড় যারা নিতে চায় 200 লিটারের ভিতরে, হ্যাঁ আচ্ছা 200 লিটারের যারা নিতে চান তারা এই যে আরেকটা কালার দেখেন, আমরা খুবই চমৎকার ফ্রিজ দেখেন, খুবই চমৎকার ভিতরে এটাও 50-50 হ্যাঁ এটা 206 লিটার গ্লুজ ভলিউম, খুবই চমৎকার। দেখেন ভিতর অংশটা দেখাচ্ছি দেখেন 206 লিটার আর নেট ভলিউম 200 লিটার, উপরেটা ডিপ অংশ নিচেটা নরমাল অংশ, কত জায়গা দেখেন ভাই ভিতরে অনেক জায়গা কিন্তু। আচ্ছা এটা কোম্পানির প্রাইস কত? এটা কোম্পানির মার্কেট প্রাইস হলো 36,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসতেছে ভাই 29,520 টাকা, 29,520 টাকা আপনারা 29,520 টাকা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ এই সেম টাকা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ এই দেখেন এটা ভিতরে আরেকটা কালার দেওয়া আছে, এটাও কিন্তু 29,520 টাকা দেন, ভিতর অংশটা দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা ওকে এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। ওকে এটাও আপনারা চাইলে দেখতে পারেন যাদের পছন্দ হয়। তো সাইফুল ভাই অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা এত কম টাকায় দিচ্ছেন, আপনি কি পুরান ফ্রিজে দিচ্ছেন নাকি? ভাই 100% আমাদের কাছে কিন্তু ইনটেক একদম নিউ ফ্রিজ, আর এটা কিন্তু ডিস্ট্রিবিউটর ডিলার পয়েন্ট। আপনারা হ্যাঁ একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে টাকায় নেয়, আপনি কিন্তু একটা কিনেও কিন্তু পাইকারি দামে একদম দোকানদার প্রাইসে আপনি নিতে পারবেন, একদম দোকানদার প্রাইসে আপনি নিচ্ছেন আমাদের কাছ থেকে। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হ্যাঁ এই দেখেন এটা লেগে 217 আপনি এটা নেট ভলিউম লেগে আপনার 217, গ্লুজ ভলিউম আপনার 225 লিটার 225, খুবই চমৎকার দেন, প্রিমিয়াম একটা কালার দেওয়া আছে, খুবই চমৎকার কালার এবং ফুড গ্রেড মেটারিয়াল। ভাই দেখেন আপনার প্লাস্টিক দেখেন, সাদা প্লাস্টিক, নিচে নরমাল সাদা প্লাস্টিক কিন্তু ভাই বাঙালিরও দাম আছে বুঝছেন, কালার প্লাস্টিকের কোনো দাম নাই। আচ্ছা আচ্ছা এই দেখেন এটা হলো উপরটা ডিপ অংশ নিচেটা নরমাল অংশ, ওকে এটাও দেখতে পারেন। এটার কোম্পানির প্রাইস কত রাখছেন? এই দেখেন এটা কিন্তু আপনার ডিপের ডোরে কিন্তু পকেট আছে, নরমালের ডোরে কিন্তু পকেট আছে, খুবই চমৎকার। হ্যাঁ তো এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 37,400 টাকা, 37,400 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,920 টাকা, 29,920 টাকা, খুবই চমৎকার প্রাইস, একদম হোলসেল প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর ভাই একটু হ্যাঁ আমাদের একটু দেখা যায় আমি ফ্রিজের দেন প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে ভাই। আচ্ছা গ্যারান্টি, অনেকে বলতে পারেন যে ভাই আমি গ্যারান্টি ওয়ারেন্টি সুবিধা কিভাবে পাবো? আচ্ছা আচ্ছা ওকে এই দেখেন এই 10 বছরের যে কম্প্রেসর গ্যারান্টি, এটা কিন্তু এই দেখেন 10 বছর কম্প্রেসর গ্যারান্টি লেখা আছে, দেখেন এই যে ভীষণ। এবারে যে আপনি এটা যে সার্ভিস পয়েন্টে ফোন দিবেন, এই দেখেন সার্ভিস পয়েন্টের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাতে হোম সার্ভিস পাবেন, হোম সার্ভিস সারা বাংলাদেশ। ওকে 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 আচ্ছা এটাও দেখাচ্ছিলাম, এটা হচ্ছে 240 ভাই দেখেন কালারটা দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার ফ্রিজটা দেখেন আপনার, এটা কিন্তু আর 600 গ্যাস, প্রত্যেকটা কিন্তু আর 600 গ্যাস, এনার্জি সেভিং, হ্যাঁ এবং কি 5 স্টার এনার্জি রেটিং, 10 বছর কম্প্রেসর গ্যারান্টি। হ্যাঁ তাই খুবই চমৎকার এই ফ্রিজটা, গ্লুজ ভলিউম 248 লিটার। ওকে হ্যাঁ তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,520 টাকা, 31,420 টাকা, 31,520 টাকা, 520 টাকা। আচ্ছা আচ্ছা ওকে তারপর দেখাচ্ছি ভাই দেখেন ডয়ার সিস্টেম, যারা একটু ডয়ার প্রাইসেরই আরেকটা, হ্যাঁ যারা নিচে ডয়ার সিস্টেম পছন্দ করে তাদের জন্য এই ফ্রিজটা দেখেন খুবই চমৎকার, এবং কালারটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ এই দেখেন 238 লিটার, হ্যাঁ 200 দেখেন, আমি একটু দেখাচ্ছি উপরেটা নরমাল অংশ, এটা উপরে নরমাল, হ্যাঁ আর নিচেটা এই দেখেন ভাই, এই দেখেন এই দেখেন ভাই অনেকে ভাই বলে যে ডয়ার ভাঙা যায়, ভাই ডয়ার ফালাই দিমু ভাই, দেখেন ফালাই দিমু ভাই, একটা ভাঙবো ঠিক আছে। এটা হলো আরাবেলের প্লাস্টিক রাজা ভাই, আরাবেলের প্লাস্টিকের রাজা। হ্যাঁ এটা লাগে আরাবেল কোম্পানির, আরাবেল কোম্পানির প্রোডাক্ট ভাই, আপনি চাইলে ডিপ ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। জি হ্যাঁ তো এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। ওকে ওকে এই দেখেন এটারও প্রাইস কিন্তু 39, এই দেখেন এটা 238 লিটার, এই যে 238 লিটার, আর নেট ভলিউম আর গ্লুজ ভলিউম 246 লিটার, মার্কেট প্রাইস 39,400 টাকা, 20% ডিসকাউন্ট, 39,400 টাকা ডিসকাউন্ট দিয়ে পাইকারি দামে মাত্র 31,520 টাকা, 31,520 টাকা। তো আমরা এরপরে আরেকটা ফ্রিজ যদি রিজনেবল প্রাইসে নিতে চান ইলেকট্রিক বাজারে আসতে হবে ভাই, 100% একদম সবকিছু প্রোডাক্ট একদম অথরাইজড ডিলার পয়েন্ট, হোলসেল প্রাইসে নিতে পারবেন। জি আচ্ছা মানে ওটার মতোই কি জাস্ট হচ্ছে এটা লেগে 216, এই দেন 216 লেখা আছে দেখেন, 216 220 হলো গ্লুজ ভলিউম। হ্যাঁ এটা লেগে আপনার এটা হলো ইনপুট পাওয়ার লেগে 85 থেকে 90 ওয়াট, 85 থেকে 90 ওয়াট। চিন্তা করছেন একটা লাইটের বিল খাবে, মানে ঘরে যেটা ফ্যান চালান এটার থেকে বিল কম আসবে, এটা কম আসবে। আচ্ছা আচ্ছা ওকে এটা খুবই চমৎকার, উপরে লেগে নরমাল নিচে ডিপ বক্স সিস্টেম আছে। হ্যাঁ অনেকে যারা আপনারা চিন্তা করে যে একটা খাবার পানি একটা যাবে, যেমন উপরেটা মাছ রাখছি, মাছের পানি যেমন মাছের পানি যেমন মাংসতে না যায়, মাংসের পানি যেমন গরুতে না যায়, ঠিক আছে খুবই চমৎকার। এটা কোম্পানির প্রাইস হচ্ছে, এটা মার্কেট প্রাইস 37,400 টাকা, ডিসকাউন্ট প্রাইস 20%, 37,400 টাকা, হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র 29,920 টাকা, 29,920 টাকা নিতে পারবেন। আচ্ছা ওকে এরপরে আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে 238 আমরা দেখাইছি, যেটা এটা কিন্তু আরেকটা দেখাইছি আমরা। আচ্ছা ওইটারই আরেকটা কালার, এটা আরেকটা মানে ওই সেম
আমি আরেকটা দেখাচ্ছি দেখেন। আচ্ছা এটাও আরেকটাই আমরা এটা দেখাইছি। এই দেখেন আপনার আরেকটা এটা দেখাচ্ছি 262 এর ভিতরে। আচ্ছা এটা 262। জি 262 দেখেন। ওকে 262 উপরে ডিপ নিচে নরমাল, যারা ডিপ অংশ উপরে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। অনেক জায়গা ভাই দেখেন 262 এর পাশাপাশি দুইটা কালার আছে। হ্যাঁ খুবই চমৎকার দেখেন। ওকে এটা খুবই চমৎকার, আপনি চাইলে এটা কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন, খুলে নিতে পারবেন। ডিপ নিচে নরমাল। হ্যাঁ আচ্ছা আপনার জায়গা বেশি লাগলে এগুলো খুলে বের করে ইউজ করতে পারবেন। আচ্ছা ওকে এটা কোম্পানির প্রাইস হচ্ছে আমরা দেখছি হচ্ছে 42100। হ্যাঁ এটা কোম্পানি মার্কেট প্রাইস 41100 টাকা ভাই। 42100 টাকা না না এটা 41100 টাকা। এটা যেটা মিররটা 42100 আর যেটা মিরর ছাড়া মানে দুটোই গ্লাস, এটা লাগি আপনার 3D গ্লাস 1000 টাকা ডিফারেন্স। এটা 3D পিন, আর যেটা 3D পিন ছাড়া এটা লাগি আপনার 1000 টাকা কম। আপনি ডিসকাউন্ট দিয়ে 41000। হ্যাঁ এটা লাগি 41100 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইস রাখতেছি 32880 টাকা। আর পাশেরটা আপনার 1000 টাকা বেশি হবে। হ্যাঁ এই যে এটা লাগি আপনার এটা কিন্তু আপনাদের 262 দেখেন, এটা খুবই চমৎকার। দেন আপনার সোবের মানে এই ফ্রিজটা নিলে আপনার ঘরে ডিস্ট্রিবিউট লাগবে না ভাই, মানে আপনার হচ্ছে সামনে দাঁড়ায় হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ করতে একদম দেখেন। আর ভিতর অংশ জায়গাটা দেখেন খুবই চমৎকার, ডিপ নিচে নরমাল। 100% ফুড গ্রেডের হবে, 100% সব ফুড গ্রেড মেটাল ইউজ করা। আর আপনারা জানেন আরাফেলেতেই প্লাস্টিক নিয়ে অন্যান্য কোম্পানি ব্যবহার করে, সেই ক্ষেত্রে ভীষণ যেহেতু আরাফেলের নিজস্ব কোম্পানি, তারা তো নিজেদের কোয়ালিটি আরো বেশি ভালো করবে, এটা তো জানেনই। আচ্ছা হ্যাঁ তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 42100 টাকা, 42100 টাকা, আর আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33680 টাকা। 33680 টাকা। হ্যাঁ এই মিররের ভিতরে কিন্তু আরেকটা কালার দেওয়া আছে দেখেন ভাই, এই দেখেন আরেকটা কালার দেখেন। আচ্ছা মিররের ভিতরে সেম প্রাইসেরই, একদম সেম প্রাইস দেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনার আমার শোরুমে কি আছে পিছনে সব ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন একদম মনে হয় যে ড্রেসিং টেবিল, মানে আপনার এটা ঘরে যদি থাকে ড্রেসিং টেবিল লাগবে না ভাই, আলাদা লাগবে না। হ্যাঁ একদম এটার সামনে সবকিছু করতে পারবেন দেখেন, খুবই চমৎকার। তো এটা 262, নেট ভলিউম গ্লুজ ভলিউম 271 লিটার। হ্যাঁ আর 90 থেকে 100 ওয়াট, এটা হলো 100 ওয়াট সর্বোচ্চ। তো এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 33680 টাকা। 33600। হ্যাঁ মার্কেট প্রাইস 42100 টাকা। তো হোলসেল প্রাইসে নিতে হইলে কিন্তু ইলেকট্রিক বাজার আসতে হবে। আর আসলে আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে, আপনারা যদি আবদার করেন যে ভাই একটু কমান, কোনো অপশন নাই ভাই, মানে একদম ফাইনাল রেট ভাই। হ্যাঁ কারণ এটা কিন্তু একদম পাইকারি দাম, এটা দোকানদারে যে রেটে কিনে নেয় আপনি একটা কিনেও ওই রেটে নিচ্ছেন, এই জায়গায় কোনো দামাদামির অপশন নাই। আপনার যেটা ভালো লাগবে খালি নিয়ে যাবেন। আর অর্ডার যদি করতে চান আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটোটাই আছে, ওই নাম্বারে ফোন দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করলে দেখা যাচ্ছে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে চান আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। আচ্ছা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আপনারা, চাইলে বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনার কুরিয়ারের মাধ্যমে। কেউ যদি সামনে কুরবানির ডিপ নিতে চায় ভাই, হ্যাঁ ডিপও নিতে পারবে, ডিপও কিন্তু আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি ভাই। আচ্ছা ডিপের যে মডেলগুলো আছে আমরা জাস্ট একটা দেখাই দিচ্ছি আপনারা, একটা মডেল দেখা দিচ্ছি। দেন উপরে কিন্তু গ্লাস সিস্টেম দেওয়া আছে ভাই দেখেন। আচ্ছা আমাদের কাছে 150, 250 লিটার এবং 350 লিটার সবগুলো কিন্তু আছে। 350 আর সর্বনিম্ন হচ্ছে 150 লিটার ক্যাপাসিটি। আপনারা কিন্তু ডিপ ফ্রিজ গুলোতে 20% ভিতরে জায়গাটা দেখেন ভাই দেখেন। আচ্ছা ভেতরে কিন্তু আপনারা অনেকে ফল দেখছেন, এটা না এটা কিন্তু প্লাস্টিকের ভাই, লাগবে না একটা আপনার দেখছে খাবার নষ্ট হবে না। আরেক কথা হলো ওইগুলা কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়। এই দেখেন এটা কিন্তু প্লাস্টিক, ডাইরেক্ট ফুড গ্রেড মেটাল ইউজ করা, দেখছেন আপনি প্লাস্টিকের ইউজ করা। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 29900 টাকা ভাই, আর ডিসকাউন্ট আর আমরা ডিসকাউন্ট মাত্র 24000 টাকা। উপরে গ্লাস 24000 টাকা, উপরে গ্লাস ভাই গ্লাস। আচ্ছা এটা 150 লিটার, 150 লিটার ভাই আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর ক্যাপাসিটি। আচ্ছা ওকে। তো ভাই এখন যারা নিতে চায় আপনাদের কোনো আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিতে গেলে? হ্যাঁ অবশ্যই আপনার প্রথমে ডেলিভারি চার্জটা দিতে হবে অবশ্যই। আচ্ছা ডেলিভারি চার্জটা দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আচ্ছা আর ঢাকার আশেপাশে তো আপনারা হোম ডেলিভারি? হ্যাঁ ঢাকার আশেপাশে বাসার নিচতলা পর্যন্ত নিতে পারবেন। আর যদি আপনারা চান যে বাসার উপরে নিয়ে, সেক্ষেত্রে আপনি যদি ডেলিভারি চার্জ দেন ওইভাবে দেন, সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিব, লেবার সহ পাঠাবো। আপনাদের শোরুম কি 7 দিনে খোলা থাকে? সপ্তাহে 7 দিনই খোলা। আচ্ছা আপনারা অবশ্যই আসবেন যারা ভিশনের 20% ডিসকাউন্ট, এটা অফার কয়দিন থাকবে? এটা 20% ডিসকাউন্ট ঈদ পর্যন্ত থাকবে ভাই। ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত, এটা কুরবানি ঈদ অফার। আপনারা আর সাথে ভাই এটার সাথে কিন্তু আপনি ঈদ জুড়ি অফার আছে। তো ভাই এত বাড়ি বুড়ি লয়ে খাড়া আছে ভাই, এগুলো কিন্তু ভাই ফ্রি দিব ভাই, উপহার, মানে ফ্রিজ কিনলেই একদম। আচ্ছা এটা কি একটা করে দিবেন নাকি? হ্যাঁ প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে ফ্রি থাকবে ভাই ঈদ পর্যন্ত। এটা কিন্তু দেখেন 5টা কিন্তু মনে হয় ভিতরে, না 4টা। ওকে হ্যাঁ এটার ভিতরে আমি একটু দেখা দিচ্ছি দাঁড়ান। তো আমরা এই যে খুলে দেখালাম, এটার সাথে কিন্তু টোটাল 5টা জার থাকবে। হ্যাঁ এই যে ওকে 100% ফুড গ্রেডের যে জারগুলো আছে, আপনারা ফ্রিজে অনেক সুন্দর করে খাবার কিন্তু রাখতে পারবেন। হ্যাঁ বড় একটা, ছোট, টোটাল 4টা থাকবে। হ্যাঁ একটার ভিতরে একটা আপনারা কিন্তু রেখে দিতে পারবেন। এই হচ্ছে দেখেন টোটাল সুন্দরভাবে আপনারা কিন্তু এই জারগুলো পেয়ে যাবেন। প্রতিটা ফ্রিজের সাথে একটা করে দেওয়া থাকবে, তাই তো ভাই? হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে জার থাকবে ভাই, একটা করে জার থাকবে। তো এই টোটাল 5টা জার কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিটার সাথে, তাই তো? প্রতিটা একটা ফ্রিজ কিনলে ভাই একটাই তো দিবেন নাকি? হ্যাঁ একটা ফ্রিজ কিনলে আপনি এরকম একটা, এই যে এরকম একটা সেট পাবেন, সেট পেয়ে যাবেন, পুরো একটা সেট পাবেন এরকম। আচ্ছা ওকে। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 20% ডিসকাউন্টে ভিশনের ফ্রিজগুলো আপনারা ইলেকট্রনিক্স বাজার থেকে নিতে পারেন।